ঠান্ডা এবং কাশি বর্তমান সময়ে মোস্ট কমন তিনটা নাম, যা সকলে মিলে একত্র হয়ে প্রায় অধিকাংশ পরিবারে হানা দিয়ে বেড়াচ্ছে। যার কারণে সবচেয়ে বেশি সাফার করছে আমাদের ছোট্ট ছোট্ট বাবুগুলা। তাদের ক্ষুধা মন্দা খাবারে অরুচি আসার কারণে তারা খাওয়া দাওয়া করা বন্ধ করে দিচ্ছে, এবং যার ফলশ্রুতিতে শরীর দুর্বল আর নরম হয়ে পড়ছে। তাই আজকে এমন একটা ইজি রেসিপি নিয়ে আসছি, যা বানানো তো খুবই সহজ এবং পুষ্টিগুণ সম্পূর্ণ, এবং খুব সহজে বাচ্চাদের ডাইজেস্ট হয়ে যাবে, এবং তার সাথে সাথে মুখে রুচি ফিরিয়ে আনতে কিন্তু খুব হেল্প করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব আমি আমার আজকের ইজি রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমার একটা ছোট্ট রেসিপি ব্লগে। তা আমি সবার ফার্স্টে মিষ্টি কুমড়া, আলু, মুরগির বুকের এক পিস মাংস, একটু পেঁয়াজ এবং আস্ত কিছু গরম মশলা এবং একটু হলুদ এবং একটু লবণ দিয়ে সবকিছু একসাথে দিয়ে সুন্দর মতো জাল উঠিয়ে একদম অল্প জালে নরম করে